নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হবে টক ঝাল মিষ্টি কুলের আচার। কুলগুলোকে একটু শুকিয়ে নিয়েছি, এখন বোটাগুলোকে ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে 5 ফোড়ন, মৌরি যেটার মধ্যে অনেক বেশি সেটা দিব। নিয়ে আসছি আখের গুড় লাগবে, আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই শুকনো লঙ্কা নিয়ে এসেছি, শুকনো লঙ্কা দিয়ে বানাবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা জাল উঠে গেছে। এখন তো কুলের সিজন, চারিপাশে শুধু কুলই দেখতে পাবেন। তো কুলের আচারের আমরা রেসিপি বানাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শাড়ির দোকানে গেছে, শাড়ির তোমার ভিডিও করতে পারি, কি করে ভিডিও পাঠ হয়ে গেছে। এখন 1 চামচের মতো লবণ, 1 চামচের মতো হলুদ দিয়ে দিব। লবণ হলুদের সাথে কুলটাকে ভালো করে মিলিয়ে নেব। এখন আখের গুড়গুলো দিয়ে দিব। ঘুমাইছিলাম আখের গুড়গুলো পুরো গলে গেছে আর কুলের সাথে মিশে গেছে, কুলও পুরো গলে গেছে। টক ঝাল মিষ্টি কুলের আচার আমাদের রেডি। এমনই আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখার জন্য আলোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।